আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা 23 মধ্যে একটা পিসি বিল্ড করেছি। তো এই পিসিতে আমরা কি প্রোডাক্ট ইউজ করেছি, তো সে ব্যাপারে আপনাদের একটু ধারণা দেই। তো প্রথমে আমরা যে মনিটরটা দিয়েছি এটা হলো স্যামসাং এর 19 ইঞ্চি মনিটর। তো মনিটরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন, এটা কিন্তু ইউজ মনিটর। তো আমরা এই পিসিতে যে প্রোডাক্ট ব্যবহার করেছি, এই পিসিটা আমরা প্রোডাক্ট ব্যবহার করেছি গিগাবাইটের 150 যে মাদারবোর্ড এবং প্রসেসর দেওয়া হয়েছে 6th জেনারেশন কোর i3। তো আমরা র্যাম দিয়েছি 8 জিবি র্যাম এবং সাথে দিয়েছি ডাব্লিউডির 120 জিবি এসএসডি এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়েছি। তো এটার সাথে আমরা কিবোর্ড দিচ্ছি একটা ফাস্ট্যাগের কিবোর্ড। তো এটা একটু নর্মাল কিবোর্ড হয়ে গেছে, তো আমাদের কাছে এই কিবোর্ডটাই ছিল, তো তার জন্য এই কিবোর্ডটাই দিয়েছি এবং মাউস দিয়েছি একটা গেমিং মাউস। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাউসটা কিন্তু এক কথায় অসাধারণ। তো পুরো পিসি বিল করেছি মাত্র 23,000 টাকা। তো 23,000 টাকার মধ্যে কিন্তু আপনি এই পিসি দিয়ে আপনার ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং কাজ করতে পারবেন এবং আপনারা কিন্তু ফ্রি ফায়ার, পাবজি এ ধরনের গেমগুলো কিন্তু অনায়াসে খেলতে পারবেন। তো এটা হলো 6th জেনারেশন পিসি, কোর i3 6th জেনারেশন পিসি, মাত্র 23,000 টাকা। তো এই পিসিটা নিতে আমাদের প্রিয় ভাই রবিউল ভাই সিরাজগঞ্জ থেকে আসছে। তো উনি কিন্তু আমাদের কাছ থেকে এর আগে অনেকগুলো পিসি নিয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস পাচ্ছে। তো আজকেও সে সিরাজগঞ্জ থেকে আরও দুটো বাইকে নিয়ে তারা আমাদের কাছ থেকে পিসিটা নিতে আইছে। তো ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। তো ভাই, আমাদের কাছ থেকে আপনি তো এর আগে অনেকগুলো পিসি নিয়েছেন, তো কেমন সার্ভিস পাচ্ছেন? আল্লাহর রহমতে অনেক সুন্দর সার্ভিস পাচ্ছি ভাইয়া, কোনো রকম কোনো প্রবলেম নাই। মানে ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং যা কাজ করছে যাদেরকে নিয়ে দিছি ইনশাল্লাহ অনেক ভালো হয়েছে ভাই। তো আমরা সবসময় কিন্তু ভাই চেষ্টা করি কম বাজেটের মধ্যে পিসিগুলো বিল করার। তো আমাদের কাছ থেকে যে পিসিগুলো নিয়েছেন সেগুলো কি আসলেই আপনার বাজেটের মধ্যে ছিল নাকি বেশি মনে হয়েছে? না, একদম বাজেটের ভিতর ছিল, কারণ অনেক সময় লো প্রাইস থাকে। কারণ আমার বন্ধু বান্ধব ছোটো ভাই ব্রাদার যারা আছে তারা তো চাকরি করে না ভাইয়া, তারা স্টুডেন্ট। সেক্ষেত্রে দেখা যায় যে লো প্রাইজের ভিতরে এত ভালো মানের যে জিনিস পাবো এখান থেকে কল্পনা করতে পারিনি। শুধুমাত্র আপনার ইউটিউব চ্যানেল দেখে এসে মনে করেন যে নিচ্ছি জিনিসগুলো। আচ্ছা আচ্ছা, আর আপনি ভাই কোথায় থেকে আসছেন? সিরাজগঞ্জ জেলা, কাজীপুর থানা। তো ভাইয়ের সাথে কিন্তু আরো দুটো ছোট ভাই আসছে, ওনাদের জন্যই কিন্তু রবিউল ভাই মানে আমাদের শপে আসছে গেলে ওই দুই ভাই এই পিসিটা আর কি ব্যবহার করবে। তো ভাই, আপনার নামটা? ফয়সাল আহমেদ শিমুল। কোথা থেকে আসছেন আপনি? আমি ময়মনসিংহ থেকে আসছি। আচ্ছা, আর ভাই আপনি? আসাদুল ইসলাম, ময়মনসিংহ থেকে আসছি। তো ভাই, আপনারা এই পিসিটা নেওয়ার আগে আপনারা মানে আমাদের এখানের অ্যাড্রেসটা কিভাবে পাইলেন? মানে এখানে আপনি যে আসছেন, তো তার জন্য তো একটা আমাদের ইউটিউবের ভিডিও দেখে আসছেন নাকি কেউ আপনাদের যে আমাদের বিষয়ে বলছে তারপর আসছেন? ইউটিউবের ভিডিও দেখছি, তারপরে আমাদের ভাই আরো অনেকগুলা পিসি নিয়েছে, এখান থেকে ভালো সার্ভিস দেয়, এই কারণে এখানে আসে। তো ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ দোয়া করি আপনাদের পিসি যেন অনেক ভালো সার্ভিস পান আর নেক্সটে আমাদের সব থেকে যেন আরও ভালো প্রোডাক্ট নিতে পারেন। তো এই পিসিটা কিন্তু ওয়ারেন্টি দিচ্ছি আমরা, 3 বছর ওয়ারেন্টি দিচ্ছি এবং গ্যারান্টিও আছে। সবগুলো প্রোডাক্টই কিন্তু আমরা ভালো প্রোডাক্ট দিচ্ছি। তো বিয়াস, আপনারা যদি এরকম পিসি বিল করতে চান তাহলে চলে আসতে পারেন আরাফাত কম্পিউটার শপে। তো আমাদের শপের ঠিকানা কোনাবাড়ি, গাজীপুর। আর আমরা সবসময় কিন্তু লো বাজেটের মধ্যে পিসি বিল করার চেষ্টা করি এবং আপনাদের বাজেট যেমনই হোক আমাদের এখান থেকে কিন্তু পিসি, মনিটর, ল্যাপটপ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।